আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিউয়ার্স, আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি শেয়ার করব মিষ্টি লাউ দিয়ে কিভাবে কাবাব বানানো যায়। আর এটা একটা দারুণ মজার রেসিপি। আর আমি আশা রাখি এটা সবার কাছে ভালো লাগবে। আমি এখানে এইরকম একটা লাউ নিয়েছি, আপনারা চাইলে অন্য রকমের লাউ দিয়েও করতে পারবেন। এখানে নিয়েছি 1 কাপ ডাল, এটাকে আমি ব্লেন্ডারের সাহায্যে বেটে নেব। এখানে আমি হাফ কেজি পরিমাণ মিষ্টি কুমড়া নিচ্ছি, একটা গ্রেটারের সাহায্যে এখন গ্রেট করে নেব। এখন আমি গ্রেটার করা মিষ্টি কুমড়ার মধ্যে ব্লেন্ডার করা মসুর ডালটা নিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি করা, ধনেপাতা 3 টেবিল স্পুনের মতো, আর 4-5টা কাঁচামরিচ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কারি পাউডার, হাফ টিস্পুন মরিচ গুঁড়ো, সাথে দিয়ে দিলাম একটা ডিম। ক্যামেরা অফ ছিল তাই ভিডিও করতে পারি না। এখন আমি সবগুলোকে ভালোভাবে মিক্স করে কাবাবের শেপ বানিয়ে নেব। আমার নিজের হাতে বানানো করে রাখা ছিল ব্রেড ক্রাম, এটা মাখিয়ে এখন ফ্রাই করে নিব সবগুলোকে। আজকে আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বেশি বেশি করে ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি করেছেন
তাদের প্রতি মন থেকে দোয়া আর ভালোবাসা রইল। মাশাআল্লাহ, হয়ে গেল আজকে আমার দারুণ মজার মিষ্টি লাউ দিয়ে কাবাব। আশা করি সবার কাছে ভালো লাগবে, আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি সব সময়। আর আপনারাও আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। থ্যাংক ইউ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।